নমস্কার, এস ওয়াজেদ আলীর সভাপতিত্বে কাজী নজরুল ইসলামকে একটি সম্বর্ধনা জানানো হয়েছিল। তিনি সেই সভায় যে ভাষণ দিয়েছিলেন তারই কিছু অংশ ও তার কবিতা ও গানের সংযোজনে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। জলি লহো সঙ্গীতে অঞ্জলি লহো সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মন প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ তোমারে সুন্দর মন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহো সঙ্গীতে অঞ্জলি লহো সঙ্গীতে তোমার দেবালয়ে কি সুখে কি জানি বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিল। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুদ্ধ একটি মাত্রই সুর ধ্বনিত হচ্ছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিন করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এর অভিযান সেনা দলের তুচ্ছ বাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই এই দেশের এই সমাজের নয়, আমি সকল দেশের সকল মানুষের। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন
তাহার প্রাণ হিন্দু মুসলমান মোরা একই বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান মোরা এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশীদোলে মোরা এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশীদোলে মোরা এক ভাষাকে ডাকি এক সুরে গায় গান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু তার নয়ন মনি হিন্দু তাহার তা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। বিশ্বাস করুন, এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ফন্ডামি কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের, আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াদ খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় কমুয়া। পুকুর জল আর ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। রবীন্দ্রনাথ আমাকে প্রায় বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে সেলির মতো কিডসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুবর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু হায়, আমার জীবনে রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত, মেঘের ঊর্ধ্বের শূন্যের মতো কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের এক মহান অনুভূতির কথা। আমার ছেলে মরেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে, ঠিক তখনই সেই দিনই আমার বাড়িতে হাসনুহেনা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনুহেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে জন্ম নিয়েছে। যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয়, তবে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল। সেই নজরুল অনেক দিন আগেই মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণ তীব্র তৃষ্ণা তৃষ্ঠা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল, অপূর্ণতার বেদনায় তার বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। শূন্য
আমি কবি বলে বলছি না, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি, আমায় আপনারা ভুলে যাবে, আমায় আপনারা ক্ষমা করবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম নিতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। হারানো হইয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি, হারানো হইয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি। তুমি কেন হায় আসিলে হে ভাই, সুখের স্বর্গ হইতে নামি। হারানো হইয়া চারিদিকে মোর পুরিছে কেবল শুকানো পাতা মলিন ফুল দয়, চারিদিকে মন পুরিছে কেবল শুকানো পাতা মলিন ফুল দৃথাই সে তব আঁখি জল ছিটাও অবিরল দিব সোজামি। হারানো হইয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি।
विभू विधि छे काटा नहीं पावे फूल इले अबेला पोथी बेभू विधि छे काटा नहीं पावे फूल कि दे করিও চরণ কি দিয়ে বড় করিও চরণ নিভিছে জীবন জীবন স্বামী হারানো হিয়া নিকুঞ্জ পথে কুরাই ঝরা একেলায়ামি তুমি কেন আয় আসিলে হে ভাই সুখের স্বর্গ হইতে নামি হারানো হিয়া নিকুঞ্জ পথে কুরা যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তার এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি জানো যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো তোমার ঘরে রাঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুলও পাও সেইটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের বাণে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান আমি ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ